চারপাশে পাহাড় ভাঙার শব্দ, সর্বগ্রাসী বন্যার স্রোত। এই অবুঝ চোখগুলো বোঝে না প্রকৃতির এহেন রুদ্ররূপ। নিয়তির নির্মম খেয়ালে বসতবাড়ি যখন মাটিতে বিলীন, তখনও ওদের শৈশব চঞ্চল উচ্ছল। প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকা পাহাড়ি শিশুদের এ চোখের ভাষা হয়তো কোনো সান্ত্বনা খোঁজে না, খোঁজে কেবল একটুখানি মাথা গোঁজার নিরাপদ আশ্রয় আর আগামী দিনের নিশ্চয়তা। অবুঝ এ শিশুদের হাসির আড়ালে রয়েছে নির্মম বাস্তবতা, যেখানে ফুরিয়ে গেছে ঘরের জমানো চাল, কাদায় পচে গেছে জমির শেষ ফসলটুকুও। প্রকৃতির সঙ্গে লড়াই করে বেড়ে ওঠা পাহাড়ি জনপদে প্রশ্ন, আর কত অনিশ্চয়তায় কাটবে জীবন? অনিশ্চিত গন্তব্যের যাত্রী কি তবে প্রজন্ম? পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষার ভিতর বন্যা উঠতে গেছে, পোলাপাইনে পড়ালেখা করতে পারতেছে না। তখন আমাদের পোলাপাইনের ভবিষ্যৎ আছে তো সামনে, কিভাবে আমরা ভবিষ্যৎ আগুয়াই নেব পোলাপাইনের? গরা গো বাঙ্গিয়ে গরু গুপ্তা গো বাঙ্গিয়ে আর তো বা রে খেতি নষ্ট হয়ে রে। বান্দরবনের দুর্গম দুমকিপাড়া মাত্র ৩০টি ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিবারের ছোট্ট একটি বসতি। এবারের বন্যায় নির্মমতার শিকার হতে হয়েছে তাদের। ক্ষতিগ্রস্ত এ পরিবারগুলোতে পৌঁছায়নি সহযোগিতার হাত। জীর্ণ ঘরের খুঁটি আঁকড়ে ধরে থাকা এই মানুষগুলোর বুকে এখন কেবলই চাপা কান্না। ঘর বাড়িগুলো ভেঙে গেছে বা এগুলাকেও পরিদর্শন করবে, কোনো ধরনের আমরা সহযোগিতাও পাচ্ছি না এখন পর্যন্ত। আজকে 3 বছর ধরে আমরা পুরসভায় সিঁড়ির জন্য দরখাস্ত দিছি, কই আমাকে একটু আমাদেরকে সাহায্য করে না। স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর তালিকা হচ্ছে, সরকারি সহায়তা ও পুনর্বাসনের উদ্যোগ নেয়ার আশ্বাস দিচ্ছেন। অ্যাপ্রক্সিমেট প্রায় তো অলমোস্ট অল কাভারেজ আসছে। টোটালি আপনার চার্জ হচ্ছে, প্রাইম মিনিস্টার আছে, ইমিডিয়েটলি যেগুলো খুব ইমার্জেন্সি সেগুলিকে সঙ্গে সঙ্গে করা হবে এবং গ্রাজুয়ালি এবং লিস্ট কয়েকদিনের ভিতর আমরা সাবমিট করব। বন্যার পানি একসময় নেমে যায় ঠিকই, কিন্তু পাহাড়ের মানুষের জীবনে রেখে যায় এমন কিছু ক্ষত যা শুকাতে লেগে যায় বছরের পর বছর। প্রতি মুহূর্তে বান্দরবনের দুমকিপাড়ার বাসিন্দারা সেই বন্যার ক্ষতই বয়ে বেড়াচ্ছেন। অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কায় কাটছে তাদের জীবন। শৈশবের এই নিষ্পাপ হাসি মুখগুলো যেন প্রকৃতির রুদ্র রুক্ষতার কাছে হেরে না যায়। পাহাড়ের বুক জুড়ে এখন কেবলই সেই আকুতি। তন্দ্রা তারণ্য, দেশ টিভি, বান্দরবান।